সিদ্ধি ওং সিদ্ধি। দেখতে পাচ্ছি না দেবশ্রী নারদকে, কোথায় গেছে? নেতলে গেছে বসন ধৌত করতে ঘাটে। এত বিলম্ব দেখি কিসের কারণে? এখনো নেতা আসছে না। আমার কৈলাসে ফিরে একটু অপেক্ষা করি। কোথায় নারদ? জানি না মামা আজ কিসের কারণে আমাকে স্মরণ করছে। দাঁড়াও মামা, অতি শীঘ্র তোমার কৈলাসে ফিরে আসতেছি। হো তোমরা বাসে কেউ নইলে বাসি করবে সর্বনাশ সর্বনাশ। আদি গুরু মাতা পিতা আরে গুরু বলেছেন রে। বিয়ে বাড়ি অনুষ্ঠানে বাড়ি সেখাও দেখিবা, মনসা পূজার প্যান্ডেল তো তবু আছে। দেখো ব্রাহ্মণ বেশে পুজো করে, আদি গুরু মাতা পিতা আরে গুরু, আদি গুরু মাতা পিতা আরে গুরু। সুন্দর নৃত্য করিল আমার কৈলাস ধামে, নৃত্য করে সন্তুষ্ট করিলি নারদ আমার প্রাণ। তাই তো নারদ বলি তোরে, নেথলা গেছে বসন ধৌত করতে ঘাটে। এত বিলম্ব দেখি নারদ কিসের কারণে? তবে হলে মামা নেতুলা কি এখনই কৈলাসে আসেনি মামা? না নারদ, তাই তো নারদ বলি তোরে, বলো মামা বলো। অবিলম্বে ছুটে যাও তুমি ওই নেথুলার ঘাটে।
তবে হলে ঠিক আছে মামা, তুমি তোমার এক দণ্ড অপেক্ষা করে তোমার এই কৈলাসে অতি শীঘ্রে ছুটে যাবো সেই নেতুলার ঘটে। প্রণাম পিতা। নিতে পিতা রোজ দিন বসন ধৌত করে বেলা 7 ঘটি, আজকে তোমার আসতে বেলা হয় কেন ভাটি? ওগো পিতা, ঘাটে আসিয়াছে অপূর্ব নর্তকী। নর্তকী নৃত্য নাচ দেখতে পিতা আমার হয়েছে যে দেরি। ও তোমার ঘাটে এসেছে পরম নর্তকী, হ্যাঁ পিতা। আর নিত্য নাচ দেখতে তোমার হয়ে গেছে দেরি। হ্যাঁ পিতা। বেশ হয়েছে স্নানের বেলা, এক এক করে দেবগণের বসন দাও ফিরে। এই নাও পিতা। নারদ, বলো মামা। তোমার বসন তুমি পেয়েছো? না মামা, এই বসন তো আমার নয়। তাই তো আমার বসন আমি পাইনি। নিতা, পিতা এই বসন আমার নয়, হয়তো অন্য কারো হয়। তুমি কি বলছো পিতা? এই বছর অন্য কারো? হ্যাঁ, এ বসন আমার নয়। তবে হলে কি মামা, আমরা কি আজ বসন ফিরে পাবো না? সত্য করে বলো নিতে, এ বসন কে ধৌত করেছে? ওগো পিতা, ওই যে বললাম আমার ঘাটে যে নর্তকী এসেছে, সেই নর্তকী এ বসন ধৌত করেছে পিতা। নর্তকী বসন ধৌত করেছে? হ্যাঁ পিতা। নারদ, বলো মামা। নর্তকী বসন ধৌত করেছে। নর্তকী দেব সময় যদি না আসে, তাহলে আমরা যে বসন ফিরিয়ে পাবো। তাই তো মামা। তবে হলে মামা, তুমি এই মুহূর্তে নর্তকীকে দেব সমাজে আসার জন্য আহ্বান করো মামা। নিতে পিতা বাক্য মরে ধর, সত্তরে নিয়ে এসে নর্তকীকে আমার গৌচর। ঠিক আছে পিতা। বিপুলা, চেয়ে দেখ মা, ধবল ঘাট ধবল পাট ধবল সিংহাসন, তাহাতে বসিয়া আছে পঞ্চনারায়ণ। বিপুলা, তুই ভয় নাহি কর, সকল দেবতাগণকে গিয়ে তুই প্রণাম কর। আর তোর এই ধৌত করা বসন আমি দিতে পারছি না মা, তোর ধৌত করা বসন তুই সকল দেবতাগণকে দিয়ে দিস। ঠিক আছে মাসি। আচ্ছা মাসি, তোমার সাথে আমার কোথায় দেখা হবে? সেই আমার ঘাটে। তুমি আমার ফেরার অপেক্ষায় থাকবে তো মা? হ্যাঁ মা, আমি তোর জন্য অপেক্ষা করে থাকবো। ঠিক আছে, তুমি তাহলে এখন এসো। আসি মা। নারদ, বলো মামা। দেব সমাজে মানবের গন্ধ। তাই তো মামা। নিতা তাহলে মানব? মানব হতে পারে মামা। তুমি সত্যি বলেছো মামা, এটা তো মানব। মামা, তোমার বসন পেয়েছো মামা? নারদ, বলো মামা। আমার বসন আমি পেয়েছি, তবে জানো তোমার মামা? বসন তুমি পেয়েছো? হ্যাঁ মামা, জানো মামা, বলো। নেতা ধবি সন্ধ্যায় শ্রাবণ শোটার গন্ধ ছুটায়। আজ নিত্য কি বসন্ত হতে করেছি দেখো না মামা, পদ্ম ফুলের সুগন্ধি ছুটায়। সত্যি নারদ, মামা বলো নারদ, দেখো না মামা কি সুন্দর নৃত্য করেছে, দেখো দেখো। সত্যি নারদ, তাহলে তুমি নিত্য দেব? আমার যে মনটি খুব সত্যি, যেদিন থেকে অনিরুদ্র উষাকে ওই মর্থধামে পাঠিয়ে দিয়েছে দেবরাজ, সেদিন থেকে আমরা নিত্য দেখতে পাই। পারিনি স্যার। আজ যখন নর্তকী দেব সমাজে এসেছে, কিছু নিত্য নাচু হোক। হোক মামা হোক। নর্তকী, বলো প্রভু। বলি তোরে, নিত্য নাচ করতে পারো দেবের সমাজে? পারি প্রভু, কিন্তু প্রভু বলো। নৃত্য নাচ করলে, নৃত্য নাচ করার আগে তোমাকে যে আমার সাথে সত্যতা করতে হবে। সত্যতা? হ্যাঁ প্রভু। না, আমি আমি তোমার সঙ্গে সত্য আবদ্ধ হতে পারবো না। ভয় পেও না প্রভু, আমি যে নিরুপায় প্রভু। আমি যা চাইবো দান, তা যদি করতে পারো দান, তবে নৃত্য করব আমি স্বভাবই তোমার। আরো মামা সত্যতা করেই দেখো মামা, সত্যতা করেই দেখো তবু তুমি নিত্য দেখবে? মামা। তবে
তবে হলে কি নৃত্য নাচ হবে না কৈলাসে? বেশ নারদ, তুমি যখন সত্যবন্দী করতে বলছো আর নৃত্য দেখার জন্য তুমি যখন বেকুলিত হয়ে উঠেছো, হ্যাঁ মামা। নর্তকের সঙ্গে আমি সত্যই আবদ্ধ হব। করো মামা। নর্তকী সত্য সত্য কহিলাম বচন, যা চাইবে নর্তকী তাই আমি করিব দান। নৃত্য করো তুমি এই সবার বিদ্য। শান্ত হ প্রভু, শান্ত হ, মনকে শক্ত করে আসন গ্রহণ করো। আমি যথেষ্ট চেষ্টা করব তোমাকে আনন্দ দেওয়ার। হে ভোলেনাথ, আজ এত সামনে এসেও তুমি আমায় চিনতে পারলে না, নাকি চিনতে পেরেও তুমি না চিনার ভান করছো? তুমি আমার সাথে যতই ছলনা করো না কেন, আমি তোমায় ছাড়বো না প্রভু, আমি তোমায় ছাড়বো না। পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে কাছে থাকবো। এমনি করে প্রিয় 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 বলে ডাকবো। তুমি আশিক আমি প্রিয়া, তুমি আশিক আমি প্রিয়া। মামা আনন্দ করো, মামা আনন্দ করো। পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো। নর্তকী নৃত্য করো, নৃত্য করো। প্রিয় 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 বলে নারায়ণ তুমি আশিক আমি প্রিয়া, তুমি আশিক আমি প্রিয়া, তুমি আশিক আমি প্রিয়া, আমি প্রিয়া, আমি প্রিয়া। নৃত্য করো, নৃত্য করো। গোলাপের পাপড়িতে আমি নাচে হাসে
তুমি এক্ষুনি কল্যাশে বসে বসে বললে বড় বড় কথা, নিত্যকের রূপ দেখে তুমি মামা এখনই হয়ে গেলে পাগলা। বলো বাবা। তুমি বুঝবে না, কেন তুমি মামা? জানবে না। কেন? ভালো মৎস্য পেলে নারদ মৎস্যের খায় ঠোঁট, মাংস। ভালো পুত্র পেলে নারদ বদনিধি তার চুপ, বাচ্চা। ভালো নারী পেলে নারদ কাটাবো এক রাত, হ্যাঁ মামা। প্রভাত হলে বিদায় দেব হোক না কোনো জাত। প্রভু নারদ হ্যাঁ মামা। নিত্য চলছে, চলবে নর্তকে নৃত্য করে চলো। তেরে বাপড়িতে তুমি আছো হাসি মুখে, ভ্রমরের গুঞ্জনে তুমি রাম ধন সাত রঙে আছো তুমি নীলাকাশে, মাটির সবুজ বনে গোলাপের বাপড়িতে তুমি আছো হাসি মুখে, ভ্রমরের গুঞ্জনে তুমি রাম ধন সাত রঙে আছো তুমি নীলাকাশে, মাটির সবুজ বনে তুমি আশিক আমি প্রিয়া, তুমি আশিক আমি প্রিয়া। নর্তকী নিত্য বন্ধক মামা তোর মত রূপবতী ত্রিজগতে না। এ কি বলছো? ছাড়িব পার্বতী ছাড়িব গঙ্গে, তোমায় নিয়ে ঘুরবো কন্যা নিজ করে সঙ্গে। প্রভু, তুমি তো প্রভু ত্রিজগতের নাথ, আমাকে হরিলে হবে যে মহাপাপ প্রভু। পাপ নর্তকী পাপের বিচার করে বেটা জম, সেই জম বেটা তো মোর অধিকার। ও খিলার প্রতি আমি ব্রহ্মাণ্ডের সার, কে করবে মোর পাপ পুণ্যের বিচার? আছে বেটা জম, সেই জম বেটা তো মোর অধিকার। দয়া যদি করো সাহের জিয়ার, তিলক আজ্ঞাকারী হইব আমি। নটি কথা দাও মোরে, তোমায় নিয়ে আমি হব দেশা। মামা তো নৃত্য করিয়ে চলে গেল। মামা কি বললো জানো? আমাকে ছেড়ে কল্যাণ ছেড়ে তুই মামিকে ছেড়ে নর্তকে নিয়ে দেশান্তরী হবে। আমিও দেখবো মামা তুমি কি করে দেশান্তরী হও, আমিও যাবো এই সুখবরটা জানাতে আমার মামি মার কাছে। নারায়ণ নারায়ণ নারায়ণ। আমার প্রভু শ্মশানবাসী নিত্যদিনে শ্মশানে ধ্যান যোগে যায়, গিরে ফিরে আসার খেয়াল করে না। আমি অপেক্ষা করি কবে আসে আমার প্রভু এই তো। শ্মশানবাসী। আমি তো দুর্গা মামির গৃহে চলে এসেছি। দেখি দুর্গা মামি বাড়িতে আছে বা কোথাও গেছে। দুর্গা মামি গো, ও মামি মা করি নিবেদন, মামি মা শোনাবি ভালো। হে মামি মা, মামি মা, এই সাত সকালে তোমার জন্য কি সুখবর নিয়ে এসেছি কল্যাণ থেকে। হে নারদ, বলো মামি মা। বলো এমন আমার কি সুসংবাদ নিয়ে এসেছো? মামি মা, তুমি যদি আজ আমাকে নির্ভয় দাও তবে হলে আমি তোমার সঙ্গে কথাটা বলতে পারি। বেশ, তোমায় নিয়ে ভয় দিলাম। এবারে দেখো হুন্নটি এসেছে মামি মা, মামার বড় খবর। হায় রে, তুমি কি বলছো নারদ? এবারে দেখো হুন্নটি
বলছি মামিমা সত্যি। নারদ, কোন দেবতারাই নাম রেখেছিল নারদ ঋষি? আজ মেয়েতে তোরা সত্য কথা কব নাই, শোনে নারদ। তবে হলে আমার একটি কথা শোনো মামিমা, মিথ্যা কথা বলার জন্য আসি বা এত দূর মুছে ফেলো মামিমা, ওই মামার দুয়াশি দূর। হে নারদ, হ্যাঁ মামিমা আমি সত্যি বলছি মামিমা। সত্যি বলছো? হ্যাঁ মামিমা। নারদ, বলো মামিমা। তুমি নারদ ঋষি, কোনোদিন আমায় মিথ্যে বলোনি, আজও বলবে না। না বলবো না মামিমা। আচ্ছা নারদ, বলো মামিমা বলো। এ কথা সত্যি? সত্যি মামিমা সত্যি। ঠিক আছে, আজ যদি সত্যি হয়ে থাকে তাহলে আমায় নিয়ে চল। দাঁড়াও মামিমা, তুমি তো মামার কাছে যাবে। এই সংবাদটি তোমাকে দিয়েছি, এই কথা যেন আমার মামা না জানে, নইলে আমি কি মামা যে অভিশাপ করবে মামিমা। বেশ নারদ, তোমার মামা জানতে পারবে না। তবে হলে মামিমা অতি শীঘ্রই ছুটে চলে সেই মামার গল্লা আসে। বেশ চলো। চলো মামিমা, বেশি বিলম্ব করো না। নর্তকী, নৃত্য করো তুমি। কেমন তোমার নৃত্য দেখিব আমি। উপযুক্ত হইলে সবে দিব নিমন্ত্রণ। আজ্ঞা দিলাম তব নৃত্যের কারণ। প্রভু, আমি তো এসেছি প্রভু স্বামী ঝাইবারে, শেষে কি মোর জাতিগুলো নাশ? নর্তকী, মৃত্যু স্বামী রাখো দূরে। নৃত্য করে সন্তুষ্ট করো আগে আমার প্রাণ, পরেই হবে তোমার স্বামীর বিধান। প্রভু, দেবাদিদেব হে মহাদেব, ভগবানের রাজা, কেন আমায় দিলে প্রভু এমন নিঠুর ওর সাজা? জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর। জগৎপতি দয়াল তুমি একবার কৃপা করো, আমায় একটু কৃপা করো, আমায় একবার দয়া করো। জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব মামা। শঙ্কর, জয় জয় শিব শঙ্কর। জগৎপতি দয়াল মামা, একবার নৃত্য চলছে দয়া মামা। আরো চলো মামা, নৃত্য চলো। সুন্দর নৃত্য নারে। আমায় একবার দয়া করো। জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর। শিবের ব্রত পালন করে পেয়েছি যে স্বামী, অকালে হারাবো তারে কোন দোষেতে আমি? সত্যি শিবের ব্রত পালন করে পেয়েছি যে স্বামী, অকালে হারাবো তারে কোন দোষেতে আমি? আজ কেন সবাই বলে চোখের জলে কঠিন
কৃপা করো আমায় একবারে দয়া করো জয় জয় শিব শঙ্কর জয় জয় শিব শঙ্কর জয় জয় শিব শঙ্কর মুখে नहीं তোর লাজ বেদ কালে দেখিতে মারা ইহেন মন্দ কাজ কোজনের দেশে যাও চেক খাও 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 ধুত্র খাও খাও হাঙ্গেরি গুড়াও বাইরে গেলে যুবক সাজে বাড়িতে আসলে পুরা দুর্গা দুর্গা আছে আমরা দুই পত্নী নিয়ে আসবে তো আরেক পত্নী এই পত্নী নিয়ে করবে গিরিয়ে ঘরে বাড়ি ও উঠাবো তোমার মুখের পাক্কা ধরি তবহা নটি নয় বাণিয়ার নারী ভাসিয়া তীর পানির জলে আসছে দেবপুরে মৃত্যু স্বামী যাইবে বলে নটি নয় পার্বতী বলিলাম তোরে। তাহলে বলো সে কে বলো তোমার সত্য পরিচয় ঘর তোর কত দূর কি কারণে এসেছো দেবপুর কে তোরে শ্বশুর শাশুড়ি কে তোরে পিতা মাতা কার কুলে তুমি হয়েছো বিধবা দেখি তো রঙ্গের নাচ এথা এলে কোন কাজ কি কারণে আসিয়াছো দেবের নগরে সত্য পরিচয় দাও প্রভু আমি তো সত্য পরিচয় দেওয়ার জন্যই তোমাদের কাছে ছুটে এসেছি বেশ প্রভু। তবে সত্য পরিচয় দাও। শত চেষ্টা করে আমি তোমাদের কাছে পৌঁছেছি তুমি আমায় চিনতে পারলে না প্রভু বলো তোমার সত্য পরিচয় কি মা গো তুমি আমায় চিনতে পারলে না মা একবার আমার দিকে তাকিয়ে দেখো আমি তুমি সত্যি চিনতে পারোনি মা মা গো যাকে তুমি বারবার নটি নটি বলে তিরস্কার করছো সে নটি নয় মা সে নটি নয় তাহলে তুমি কে আমি কে তুমি জানতে চাও হে মা ইন্দ্রপুরে ছিলাম মা গো আমরা অনুরুদ্ধ উষা নৃত্য করতে অভিশাপ একদিনই করেছিল ওই মনসা অভিশাপে করে মাগো জন্ম দিল মর্থ দেশে জন্ম নিলাম আমরা মানবেরও ঘরে উজানি নগরে ঘর বাবা বাচ্চু সদাগর চম্পা কনগরে ঘর শ্বশুর বাবা মোর সদাগর সে তোমাদের সেবক হয় প্রভু তাহার কুলে আমি হয়েছি বিধবা মৃত্যু স্বামী লইয়া প্রভু ভাসি গঙ্গার জলে ভাসিয়া এলাম মাগো এই দেবতার উপরে মৃত্যু স্বামীকে যাইব বলে মনে নিয়ে এসেছি আশা আমার স্বামীকে মেরেছে কে তোমাদের মেয়ে মনসা মনসা হ্যাঁ প্রভু প্রভু না জেনে আমি নটি বলে তিরস্কার করেছিলাম আপনার মেয়ে মনসা তার স্বামীকে মৃত্যু করেছে তাকে হাতে পায়ে ধরে বন্দী করে নিয়ে আসো এই দেবসভায়। শান্ত হও। আমি বলি দেবের সমাজ এই মতো কর্ম করে মানুষেরই সমাজ আমার কন্যা হয়ে মানুষের সঙ্গে বীরবা বারবার পদ্মা মরে দেয় মনস্তা এবার মানব কুলে জন্ম হবে তাকে আমি করিব পিতা আজ তুমি না মোর জন্মদাতা বাপ না বুঝে কেন করো পিতা মিথ্যা অভিশাপ আপনি মরেছে বলা আমি হরার পাপে আজ মিথ্যে কথা কহে বলে খেয়েছে আমার সর্পে মিথ্যা কথা বলো মাগো, তুমি কি তুমি তো মেরেছো মাগো আমারও স্বামী মিথ্যা কথা বলতে মা তোমার মুখে নাই লাজ তুমি তো মেরেছো মাগো আমারও সমাজ বেপুলাতে চুপ করে থাক আপনি মরিয়াছে বলা আজ জোর ধরিস কাপ মা আমি বলে কারি চুপ করে থাক কে তোর জন্মদাতা কারে বলিস বাপ যার তার সঙ্গে সাজিস বাপ নিজে পথে ছাড়ি নিজের করে পথে পরম করে সারি মাগো না বলিও মন্দ আমি যদি বলি মাগো হয়ে যাবে দ্বন্দ্ব বারবার বলে মাগো ভাতার ছাড়ি শোনো মা আজ কর্মদেশে হয়েছে ভাতার ছাড়ি তোমার মতো নাহি মাগো আমি ও সারি নাশি মিঠাই বলে শ্বশুর নাশিনী ও সুরকে বদ খুশি 10 বহুর বলে তোমার মতো নয় থেকে বাপের আজ
সামান্য হও দুর্গা। আজ 1 থেকে 2 করে বাবা সবার মৃত্যু মানে কার্তিক ছেলের সাথে করেছিল প্রেম ভালোবাসা সেই দিনের কথা তোমার মনে এইবার কথা বললে মারবো ঠক। শান্ত হও দুর্গা। এই দেব সমাজে তোমরা যদি কন্দল বাজাও, এই সভা মধ্যে আমার আমার মুন্ডুকে সুদায় খাও। প্রভু পিতা আমি কি তাহলে ন্যায় বিচার পাবো না প্রভু? নিশ্চয় দেব সমাজে এসেছো, নিশ্চয়ই ন্যায় বিচার পাবে। কেমন করে কেমন না করে রে। আমি পাবো প্রভু? বলো মামা। মহাকন্দল লেগে গেছে আমার দেব তাই তো সমাজে। দেখছি মামা। বেশ, আচ্ছা বলো মা, তুমি যে বলছো তোমার স্বামীকে মনসার লাগে মৃত্যু করেছে, তার কোনো প্রমাণ আছে হ্যাঁ তোমার প্রভু, কাছে? আমি বলছি তো ওর নাগে আমার স্বামীকে দংশন করেছে। বেশ, তাহলে প্রমাণ দাও দেব সমাজে। প্রমাণ? হ্যাঁ। আমি তো আমার সত্য পরিচয় দিয়েছি প্রভু। কিন্তু সে পরিচয় দিলে যে মনসা মানবে না, কারণ প্রমাণ ছাড়া যে কোনো বিচার হয় না। সত্য পরিচয় দেওয়া সত্ত্বেও আমায় প্রমাণ করতে হবে যে আমার স্বামী সর্পদংশনে মৃত্যু হয়েছে কিনা। বাহ বাহ প্রভু বাহ, অতি উত্তম। তুমি না অন্তর্যামী, তুমি না জগতের ঈশ্বর, তুমি না সব দেখতে পাও, সব বুঝতে পারো। আজ নিজে সবকিছু দেখে শুনি তুমি আমায় এই কথা বলছো প্রভু। কিন্তু দেখো, তুমি কিন্তু আমি মেনে নিল বিচারে সে যে মানবে না, কারণ প্রমাণ ছাড়া কোনো বিচার হয় না। বিচার বিচার বিচার, তোমার বিচারে যদি তাই হয়ে থাকে তাহলে আমি তার উপযুক্ত প্রমাণ নিশ্চয়ই বেশ, দেব তাহলে প্রভু। প্রমাণ দাও। জানো প্রভু, যেদিন লোহার বাসর ঘরে আমার স্বামীকে সর্পদংশনে মৃত্যু করেছিল, সেই দিন থেকে সেই প্রমাণ আমি আমার কাছে অতি যত্নে রেখেছি প্রভু। একটু ধৈর্য ধরো, আমি তার উপযুক্ত প্রমাণ নিশ্চয়ই বেশ, দেব। তাহলে প্রমাণ দাও। মা, মাগো, আজ তুমি বেমুখ হয়ে দাঁড়িয়ে রয়েছো কেন? একটিবার আমার দিকে তাকিয়ে দেখো মা, তাকিয়ে দেখো, আমায় তুমি চিনতে পারো কি না? মনে পড়ে মা, মনে পড়ে তোমার সেই দিনের কথা? একটিবার তুমি মনে করার চেষ্টা করো। ইন্দ্রপুরীতে ছিলাম মাগো, আমি ইন্দ্রের বিদ্যা ধরি। সেখান থেকে মর্থ দেশে নিয়ে এলে তুমি আমায় সত্যতা করে। মর্থ দেশে নিয়ে এসে তুমি এই করলে দুর্গতি, চিনিয়া মারিলে মা তুমি আমার গলার উপর। মাগো, তুমি না দেবকন্যা, আজ দেবকন্যা হয়ে এত বড় দেব সমাজে মিথ্যে কথাটা বলতে তোমার এতটুকু বিবেকে বাঁধলো না? মিথ্যে কথা বলতে মা তুমি এতই দেখো তেজ। সেদিন ভাগ্য গুণে রেখেছিলাম তোমার আমি কাল নাগিনের লেজ। এই দেখো প্রভু, এই দেখো, এই লেজে প্রমাণ করে দেবে আমার স্বামীকে কে দংশন করেছে। সত্যি কাল সর্পের লেজ। হ্যাঁ মামা। নারদ, বলো মামা। লক্ষ লক্ষ ফোনা নিয়ে দাঁড়িয়ে আছে পদ্মার লাত, এই লেজ পুঁচ নিয়ে তুমি করো প্রমাণ যে কোন সর্পের লেজ কাটা। ওগো পিতা বেড়াতে যাই বই পিতা, আমি গেলাম চলে। এখানে বিচার চলছে মনুষ্য, এখান থেকে তুমি এই সভা ছেড়ে যেতে পারো না। আগে প্রমাণ হোক কোন তোমার সর্পের যত লেজ 64 কাটা। নাগাছি সবকে এখানে ডাকো, আমি এক এক সর্পের লেজ চেক করে দেখবো কোন সর্পের লেজ কাটা আছে। নারদ, নারদ বলো দাদা, মামা। তুমি প্রমাণ করো। না আমি আমার সর্পকে প্রমাণ করতে দেব না। তুমি যদি প্রমাণ করতে না দাও তাহলে আমি জোর করে তোমার কাছে প্রমাণ করবো। দেখো মামা, এই কাল সর্পের লেজ কাটা আছে। সত্যি কাল সর্পের লেজ কাটা আছে, কাল সর্পের লেজ। ছি ছি মনসা, ছি! মহা কলঙ্ক রাখিলাম আমার এই দেব সমাজে। বলো মা, তুমি কি আশা এই সতীর পতিকে মৃত্যু করেছে? পিতা বলো। আজ আমি কেনই বা মৃত্যু করেছি সতীবাড়ির প্রতি কি তুমি জানতে চাও? হ্যাঁ মা, তবে শোনো পিতা, ওগো পিতা, বলো মা। আজ কেনই বা সিজন করে ছিঁড়ে পড়ে এই সংসার মাঝারে মা, পৃথিবীতে আছে পিতা যতই দেবগণ, সকলেরই করেছে তুমি পূজার বিধান।
কিন্তু বলো তো বলো আমার আমার পূজার বিধান কি তুমি করেছো পিতা? মাগো না পিতা, তাই তো দেব কন্যা হয়ে আমি এই জীবনে কাটাবো কত কাল। পুজো দিতে গিয়েছিলাম তোমার পরম ভক্ত সেই চাঁদের ঘরে, চাঁদের কাছে গিয়েছিলে, তারপরে কিন্তু পুজো না দিয়ে চাঁদ আমায় অপমান করে পিতা। তাই তো চাঁদের অপমানে সহ্য করতে না পেরে আমি করেছি অঙ্গীকার, তাই তো মেরেছি পিতা। আমি সেই চাঁদের কুমার। তুমি বড় ভুল করেছো মনুষ্য। জানি পিতা, বিবাদ ছিল তোমার ওই চাঁদ সওদাগরের সাথে, কিন্তু তার ছেলেরা তো কোনো পাপ করেনি, তারা নিষ্পাপ। কেন মৃত্যু করেছো তাকে? সত্যি পিতা, তাই তো জানো পিতা, সেই বালা কুমারিয়া পিতা আমার মনে নেই সুখ। দিবাদিন দিবারাত্রি কাঁদি পিতা, মনে হয় আমার বড় দুঃখ। মনুষ্য 6 মাস ধরে ভেসেছিলাম বালির ভুড়ার চত্রু পাশে, চক্ষু নিদ্রা নেই পিতা, ওই মরি উপবাস। শান্ত হও মনুষ্য। তুমি চাঁদের হাতে পুজো নেওয়ার জন্য এত কষ্ট করেছিলে, পিতা আহার নেই, নিদ্রা নেই, চোখে ঘুম নেই, তুমি ভেলার চতুর্পাশে 6 মাস ধরে ভেসেছিলে। সত্য কেন এত কষ্ট করেছিলে মা? পিতা, শুধুমাত্র করেছে একটি পুষ্প পাওয়ার আশায় পিতা। পুষ্প জল পাওয়ার আশা। হ্যাঁ পিতা, কিন্তু চাঁদের যে তুমি অনিষ্ট করেছো, চাঁদ কি তোমায় পুজো দেবে? পিতা বেশ, তুমি ক্ষণক্ষণ অপেক্ষা করো। শুনেছ মা সতী, এক কঠিন প্রতিজ্ঞা নিয়ে দাঁড়িয়েছে আমার কন্যা মনসা। তুমি কি পারবে না মা তোমার ওই শস্য পিতার হাতে একবার মনসার জন্য পুষ্প আদায় করবে? প্রভু, কেন পারবো না প্রভু? প্রভু, বলো মা। আমি আমি তো তোমার হাতেরই গড়া প্রভু। তুমি আমায় যেভাবে নাচাবে আমি সেইভাবেই নাচবো। বেশ, কিন্তু প্রভু, বলো। আমার শ্বশুর বাবার হাতে পুষ্পাঞ্জলি নিতে হলে শুধু আমার স্বামীর জীবন ফিরিয়ে দিলে হবে না, তাহলে এক এক করে মৃত্যু করেছে আমার 6 ভাসুরকে, তাদেরও জীবনকে ফিরিয়ে দিতে হবে। শুনেছ মনসা, পিতা যা চাঁদের অনিষ্ট করেছো সব তোমায় ফিরিয়ে দিতে হবে। বেশ পিতা, চাঁদ যদি পুজো করে পড়ে সেই চম্পকনগরে 6 ভাসুর এবং কি বালার প্রাণ ফেরাইব পিতা, আমি এই করিলাম অঙ্গীকার। বেশ, যদি তাই হয়ে থাকে প্রভু, তাহলে সবার সাক্ষাতে আমি করিলাম অঙ্গীকার, এক এক করে ফিরিয়ে দেও আমায়। আমার শ্বশুর বাবার হাতে ফুল জল অবশ্যই দেবো তোমায় মা। বেশ মনুষ্য, তোমাকে যে আরো ফিরিয়ে দিতে হবে। কি পিতা? 14 ডিঙ্গার ধনরত্ন ডুবেছ চাঁদের ওই সাগরের জলে, সেইগুলো যে তোমায় ফিরিয়ে দিতে হবে। পিতা, চাঁদ যদি পুজো করে পড়ে সেই চম্পকনগরে সেই 14 ডিঙ্গা ধন উঠাইব আমি আমার নিজের বাহুবলে। বেশ, কিন্তু অকালে মৃত্যু করেছে তুমি রোজা ধনন্তরীকে, কিন্তু তারও জীবন যে তোমায় ফিরিয়ে দিতে হবে। আমি সমস্ত কিছু ফিরিয়ে দেব পিতা। বেশ, তাহলে এই সতীর মধ্যে কোথায় জীবিত হবে? পিতা বলো। মাতা, আজ সকলে মিলে চলো কোথায়? সতীবালির পতির প্রাণ ফেরাবো আমি সেই তীরপাড়ির ঘাটে। বেশ, সকল দেবতারা মিলে আমরা ছুটে যাব ওই তীরপানির ঘাটে।